আসসালামু আলাইকুম। বরাবরের মতো জুবায়ের শপ থেকে আমি তাওহিদ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে ট্রাস্টফায়ার লাইট। তো ট্রাস্টফায়ার লাইট সম্পর্কে আসলে ওরকম বলার কিছু নাই। ট্রাস্টফায়ার লাইট মানে আলহামদুলিল্লাহ হেভি একটা প্রোডাক্ট। যারাই ইউজ করতে চান, আগে যারা ইউজ করছেন তারাও নিতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। MT22 MT22 এটা লুমেন্সটা দেখাবেন 2250 লুমেন্স, টাইপ সি পোর্ট 2250 লুমেন্স। আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন, একটা লাইট আনবক্সিং করলে কি কি থাকবে আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। ইউজার ম্যানুয়াল গাইড থাকবে, একটি চার্জিং কেবল থাকবে, একটি রিং থাকবে, আর ওয়াটারপ্রুফের জন্য একটা ব্যাটারির থাকবে, রাবার থাকবে। তারপর ট্রান্সফায়ার, এই যে লাইটটা দেখেন MT22, এটাও কিন্তু টোটালি ইনটেক করা আছে। আমি ইনটেক প্যাকিংটা খুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা লাইট এরকম ইনটেক প্যাকিং করা থাকবে। দেখেন এটার ব্যাটারি এম্পিয়ারটা কত, 3000 এম্পিয়ার ব্যাটারি। তিন না, একদম দেখেন আলো যেটা হাই কোয়ালিটির আলো, এটা দেখায় দিচ্ছি। একবারে নর্মাল, এই যে দেখেন একবারে নর্মাল, ঠিক আছে। তারপরেরটা দেখেন একটু হাই, মিড রেঞ্জের আলো। তারপরে দেখেন খুব আলো, খুব পাওয়ারফুল, মানে অনেক পাওয়ারফুল। এটা দেখেন যেখানেই মারবো পুরা দিন হয়ে যাবে। আমার দোকানে মারছি, পুরা দেখেন আমার দোকান কিন্তু পুরো অন্ধকার, ঠিক আছে। হ্যাঁ, একটা লাইটই দেখেন আমার দোকান পুরো আলোকিত হয়ে গেছে। আমি একটা লাইট উপরের দিকে মারছি, দেখেন আমার দোকান পুরাটা আলো হয়ে গেছে, ঠিক আছে। আর এটার এটার আলো সম্পর্কে যারা ইউজ করছে আগে তারাই বলতে পারবে, আর যারা ইউজ করেন নাই তারা আমাদের শপে এসে দেখে দেখে যেতে পারেন, সমস্যা নাই। জি, ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে 2200 লুমেন্স লাইট জগতে যারা না, হ্যাঁ 2250 লুমেন্স। এটা যারা নাকি লাইট জগতে লাইট ইউজ করছে তারাই বলতে পারবে এটা আসলে কি। আর প্রত্যেকটা লাইটই কিন্তু ওয়াটারপ্রুফ। যারা নাকি, হ্যাঁ, যারা নাকি যে বলে যে না ভাই কিসের ওয়াটারপ্রুফ, আপনি চাইলে আমাদের শপে ভিজিট করে ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আমরা চেক করে দিব। আধা ঘন্টা 1 ঘন্টা আপনি পানিতে চুবে দেখে তারপর নেবেন, ঠিক আছে। আর যারাই নাকি এই লাইটগুলি পারচেস করতে চাচ্ছেন, আমি আবার দেখায় দিচ্ছি। MT22 2250 লুমেন্স, ঠিক আছে, টাইপ সি পোর্ট থাকবে। আর প্রত্যেকটা লাইটের ডিটেলস ইন ডিটেলস প্যাকেটের গায়ে দেওয়া আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন হয় প্রত্যেকটা লাইটের ডিটেলস স্ক্রিনশট দিয়ে নেবেন, সমস্যা নেই। আর যারাই আমাদের এটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনের নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে দিব। 1 টাকাও লাগবে না, আপনি ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করে দিবেন। মসজিদ বাইতুল মোকাররম এসে মসজিদের মার্কেট আছে, মসজিদের নিচে একটা মার্কেট আছে, 4 নাম্বার গেট দিয়ে ঢুকবেন। মার্কেটে 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর E22 জুবায়ের শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।